সাপের মেলা আগে কখনো শুনেছো বা দেখেছো? দেখোনি তো? তো চলো আজকে তোমাদেরকে আমি একটা ভিডিও দেখাচ্ছি, সেই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে জীবন্ত সাপের মেলা। হ্যাঁ বন্ধুরা, আমাদের বিহারে সমস্তিপুর জেলা বিভূতিপুর ব্লকে সিঙ্গিয়া ঘাট বলে একটি জায়গা আছে, সেখানে নাগ পঞ্চমীর দিনকে এই মেলাটা হয়। আর আসতে চলেছে বন্ধুরা এই মেলাটা। তো 17ই আগস্ট সেই মেলাটা দেখার জন্য আমরা অপেক্ষা করবো, তার আগে এই ভিডিওটা দেখো। আমাদের দেশে প্রত্যেক রাজ্যে নানা রকম ধরনের কিন্তু পূজা অর্চনা হয়, তাই আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কিছুই জানতে পারি। তাই যেতে যেতে একটা কথাই বলবো, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের খুবই ভালো লাগে তাহলে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না।